प्रसादात भगवत प्रसादो प्रसादान्न गति कुतोपि ध्यायं स्तुवं स्तस्त्री संध्यं मन्दे गुरु श्रीचरणारविन्दम् आजानुलम्बितभुजो कनकावदातो संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ नमस्त्रिकालसत्याय जगन्नाथसुताय च सवृताय सपुत्राय सकलत्राय ते नमः भर्यापीडाभिरामं मृगमदतिलकं कुण्डलाक्रान्तगण्डां वञ्जाक्षं कम्बुकण्ठां स्मितसुभगमुखं स्वाधुरीन्नष्टवीनुं श्यामं शान्तं त्रिभङ्गं रविकरवसनं भूषितं वैजयन्त्या वन्दीवृन्दावनस्थां युवतिशतभृतां ब्रह्मगोपालविषं तप्तकाञ्चनगौरङ्गी राधिवृन्दावनेश्वरी वृषभानुसुते देवी तां नमामि हरिप्रिये मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयति गिरिं जत्कृपातमं वन्दे परमानन्दमाधवम् वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्य वैष्णवेभ्य नमो नमः हरि भक्ति पराजित हरि नाम परायणा दुर्वृत्ता वा सुवृत्ता वा तेषां नित्यं नमो नमः नम धर्माय महते नमो कृष्णाय वेदसे ब्राह्मणे नमस्कृत धर्मान् वक्षे सनातनान् नारायणं नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदिरये जय रूप सनातन भट्ट रघुनाथ श्रीदेव गोपाल भट्ट दास रघुनाथ ईश्वर गोसाईं करि चरण वंदन जा हुई विघ्ननाथ विष्ट पुराण दुर्गमी पथिमें दस्यास खलत्पाद गतिर्मुहु सकृपा जुष्टिधानीन संत संतो अलंबनम प्रेमोल्लासैक सीमा परम रसो चमत्कार वैचित्र सीमा सौंदर्यसैक सीमा किमपि नववायु रूपलावण्य सीमा लीलामाधुर्य सीमा निजजन परमोदार्य वात्सल्य सीमा साराधा सख सीमा जयति रति कला कीली माधुर्य सीमा कलिजुग पावन अवतार श्री श्री गौरांग महाप्रभुर
परमांतरंग पार्षद गौड़ीय वैष्णवाचार्य वर्ज परम पूज्य पाद श्री श्रील प्रबुधानंद सरस्वती चरण तार श्री श्री राधा रस सुधानिधि ग्रंथे एकशत एकत्रिश संख्यक श्लोके बाह्य दशाय श्री श्री राधाराणी से महाभावेर थेके उत्थित अलौकिक नयटी गुणेर स्फूर्ति लाभ करे आर ए श्लोके ताई वर्णना करछेन। बोलछेन जिनि प्रेमोल्लासेर एकमात्र सीमा परमरस चमत्कारित्र वैचित्र्येर सीमा सौंदर्येरो एकमात्र सीमा एवं कोनो निर्वचनीय नव्य बयस रूप लावण्येरो सीमा जिनि लीला माधुर्येर सीमा निजजनेर प्रति परम औदार्य बात्सल्यरो सीमा सुख बा आनंदेरो सीमा एवं रतिकला केलिमाधुर्येर सीमा सा राधा जयती से राधारानी सर्वोत्कर्षे विराज करछेन। এই শ্লোকের ব্যাখ্যা আমরা কয়েকদিন ধরে করে আসছি। আজ আমাদের এই শ্লোকের থেকে আলোচ্য বিষয় এই নিজজন পরমৌদার্য সীমা, যে শ্রী শ্রী রাধারানী নিজজনের প্রতি পরম ঔদার্য তারও পরাবধি প্রাপ্তা। এখন এখানে বলছে নিজ জন পরম ঔদার্য সীমা, তো নিজজন বলতে কে বা কারা? এই জগতে যেমন আমরা দেখতে পাই যে বিশ্বে স্ত্রী পুত্র স্বামী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে বলা হয় নিজজন। তো শ্রী ভগবান এবং তার যে মহাস্বরূপ শক্তি বর্গ তাঁদের কি সেই রকম কিছু নিজজন? বললেন না না, যার ভজনের দ্বারা যখন কোনো জীব মানব কোনো উন্নত কক্ষায় আরোহণ করেন তখন তিনিও সমদ্রষ্টা হয়ে যান, তার আত্মপর ভেদ থাকে না। তো যার ভজনের দ্বারা এই গুণ লাভ হয় এটি স্বাভাবিক, কারণ যখন আমরা নিচে থাকি তখন নিচে যে নিচু উপর খাল উঁচু এগুলি দেখা যায়, আর যারা অনেক উচ্চতে চলেন তাদের তো সব সমান। তেমনি যার ভজনের দ্বারা মহাত্মাগণ শত্রু মিত্র ইত্যাদি সমজ্ঞান করেন, তার স্বয়ং যে সমদৃষ্টি সম্পন্ন তিনি হবেন তাতে আর আশ্চর্য কি? কিছু আশ্চর্য নেই। তবে এখানে নিজজন কি?
श्रीमद्भागवत बोलें न तस्य कस्य द्वैत सुरितम न चाप्रिय देश उपेक्ष एववा तथापि भक्तान भजति यथा तथा सुरद्रुमौ जद्वत् उपाश्रितोर्थद ता निज जन आसे कारा तारा बोलें नतस्य कश्चित् सुहृत नतस्य कश्चित् सुहृत तार सुहृत केउ नाइ तार द्वैत माने प्रिय केउ नाइ आर तार विपरीत अप्रिय केउ नाइ नतस्य कश्चित् द्वैत आबार तार सुहृतम केउ नै आर तार विपरीत शत्रु केउ नै এবং মাঝামাঝি উদাসীনও কেউ নেই ন তৈস্য কশ্চি দ্বৈত সুরিত্তম ন চ প্রিয় উপেক্ষ এব বা কিন্তু তথাপি ভক্তান ভজতি তবু তিনি ভক্তের ভজন করেন যখন তার চরণাশ্রয় করে ভজন করা যায় তখন আর তিনি সমদৃষ্টি সম্পন্ন হয়ে থাকতে পারেন না তো তাহলে আর সমদৃষ্টি সম্পন্ন কি একটা দৃষ্টান্ত দিচ্ছেন সুরদ্রুম যদ্বত উপাশ্রিত উর্থদ যেমন কল্পতরু এই কল্পতরু সকলের প্রতি সমান কিন্তু যারা কল্পতরুর আশ্রয় গ্রহণ করে তাদেরকে তো সে ফল দেয় তো তেমনি তিনি প্রেম কল্পতরু তার শরণ যারা আশ্রয় করে ভজন করেন তাদেরকে যে তিনি সুহৃত করে নেন নিজজন এটি তার সব গুণের শ্রেষ্ঠ এক চরম গুণ বিশেষ শ্রীজীব লিখেছেন ভক্ত বাৎসল্য প্রেমার্দ্র চিত্তত্ব এবং প্রেম বৈশ্যত্ব সব গুণের রাজা দুটো গুণ তাদের উপরে উদাসীন হয়ে থাকতে পারেন না ব্যাখ্যাকার টিকাতে লিখছেন যদ্বত সুরদ্রুম কিন্তু সব অংশে নয় যেমন বললেন যেমন কল্পতরু ফল দেয় এই পর্যন্তই আবার ধর্ম অর্থ কাম তার বেশি কিছু নেই আর ইনি বললেন ইনি পঞ্চম পুরুষার্থ প্রেম দেন আর বললেন আর যে ভজন করে তাকে আত্মটাও দেন সর্বস্ব দেন আত্ম দেন তাও ঋণী থাকেন আর কল্পতরুর আশ্রিত জন যারা তাদের যে শত্রু তাদেরকে কল্পতরু নাচ করতে যায় না ফল চাইলে দেবে কিন্তু ইনি আশ্রিত জনের শত্রুকেও বিনাশ করেন এই জন্যই তো সুরমার লীলাটি হয় এমন ভগবান এই তাঁর নিজজন এই জন্যই গীতায় নিজে বললেন সমহং সর্বভূতেষু ন মে দেশস্তি ন প্রিয় যে ভজন্তি তুমাং ভক্তিয়া মই তে তেষু চাপ্যম সর্বভূতেষম ঠিক কিন্তু যারা আমার ভজন করেন তারা আমার এবং আমি তাদের সাধু হৃদয়ং মধ্যং সাধুনাং হৃদয়ন্তহম মদন্নতি ন জানন্তি নাহং তেভ্যো মনাকুপি সাধুদের হৃদয় আমার এবং আমার হৃদয় সাধুদের আমিও তাদের ছাড়া বিশ্বে আর কাউকে জানি না আর তারাও আমায় ছাড়া
আজ জগতে কাউকে জানেন না। হতে ভগবানই নিজজন ভক্ত, ভজন করেন যারা। তো সুতরাং এখানে ইনি বলছেন নিজজন রাজারানী, তাদের প্রতি রাজারানী ঔদার্যের পরাবধি। তাহলে রাধারানীর যারা ভজন করেন তারা নিজের সখী মঞ্জরীগণ নিজের, আর অখিল ব্রহ্মাণ্ডে ভজনকারী তাঁর চরণ তারা নিজের, একান্ত আপনার করে নেন। তবে হ্যাঁ, ভগবানের থেকে বৈশিষ্ট্য আছে কোনখানে কেন বললেন, যেহেতু ভগবান ভজনকারীকে যে নিজের করে নিচ্ছেন সে কার সম্পর্কে? এলহাদিনী শক্তি সম্পর্কে। লাদিন না যখন ভজন করছেন তখন লাদিনী শক্তির বৃত্তি আসছে। লাদিন না এব কাপি সর্বানন্দাতি সাইনী বৃত্তি, এইটি প্রেম। তো লাদিনী শক্তি যে বৃত্তিটি আসছে সেই বৃত্তির অধিষ্ঠাত্রী দেবী শ্রী রাধা। এবং তিনি সাক্ষাৎ মূর্তিমতী লাদিনী শক্তির অধিষ্ঠাত্রী হয়ে কৃষ্ণের সেবা করছেন। এই জন্যে উদারতায় করুণায় গোবিন্দের মনটি বিগলিত হলেও তার শরীর গলে যায় না, কিন্তু রাধারানীর দেহটাও গলে। ঔদার্যে কারুণ্যে তার দেহটিও বিগলিত হয়ে যায়। প্রেমের দেহ তো মহাভাবের দেহ। এই জন্য কারুণ্যব বিদ্রব দেহা, তাদের প্রতি যে উদার্যতা সীমা ঈশ্বরীর মতো আর ভগবানেরও নাই। এখন উদার্যটি কাকে বলা যায়? শ্রীল গোস্বাই পাদ এই উদার্যের লক্ষণ করছেন, আত্মা দর্পণকারিত্বম উদার্যম মিতি কীর্ততে ভক্তি সামিত সিন্ধু। বলছেন ঔদার্য কাকে বলা হয়? আত্মাদি সর্ব অর্পণকারীকেই ঔদার্য বলা হয়। আত্মা এবং সর্বস্বদান ভক্তের প্রতি, নিজজনের প্রতি। তো ভগবানের তো নিজজন অনেক, যারা ভজন করবেন তারাই নিজের। তাহলে সর্বস্বই কয়জনকে দেবেন, আর আত্মাই বা কজনকে দেবেন? আত্মা তো একটা, বললেন একটা ঠিক, কিন্তু অচিন্ত শক্তি তো আছে। ও তো জীবের মতো, জীবদেহের মতো তো নন। এই জন্য অক্রূর যখন ভগবানের স্তুতি করছেন তখন বলছেন ক পণ্ডিত তদপরং শরণং সমিয়াত ভক্ত প্রিয়াত ঋতগির সুহৃদ কৃতজ্ঞাত সর্বান দদাতি সুহৃদ ভজত ভি কামা নাত্মা নমপু পচয়া পচয়ৌ ন জৈষ্য। হে প্রভু, কোন পণ্ডিত ব্যক্তি আপনার চরণ ভজন না করবে? স্বয়ং যখন অক্রূরের প্রার্থনায় তার গৃহে কংসপদের পরে গেলেন তখন স্তুতি করছেন, অক্রূর মহাশয় কোন পণ্ডিত ব্যক্তি আপনার মতো দয়ালুর ভজন না করে? কারণ সেইরূপ ভজনীয় গুণ আপনার, অপরের আশ্রয় নেবে কেন? আশ্রয় নিতে গেলে গোবিন্দেরই নিতে হবে, কারণ তিনি ভক্ত প্রিয়, ভক্ত যার অতীব প্রিয়। ব্যাখ্যা কালি সেন কত প্রিয়,
তা ভাবা যায় না। দৃষ্টান্ত দিচ্ছেন একটা, যে ভক্তের বেশ মাত্র ধারণ করেছিল রাক্ষসী পুতনা, তার প্রাণ সংহারের জন্য এসে তাকেও মাতৃগতি দান করলেন যিনি, কালকূট দিয়েছিল প্রাণ সংহারের জন্য। মায়ের বেশটি এত মূল্য, মা তো নয়, কৃষ্ণকে মেরে ফেলার জন্য কপট মায়ের রূপ ধারণ করেছিল, কিন্তু রূপটা তো তার একটা, তো মায়ের রূপ। এই জন্য ভক্তবৎসল ভগবান মাতৃগতি দান করলেন, একা তাকে নয়, সকুলা তামেব দেবা পিতা, নিজের ভাইটাই সারা বংশ, এর মতো ভক্তপ্রিয়তা কার। হৃতগির পূর্বপক্ষ তুলছেন বাক্যাকা, বললেন মনে হতে পারি হয়তো কোনো একজন বড় ভক্তকে কৃপা করছেন বা তার দিকে তার অভিনিবেশ এসেছে, সেই সময় কোনো একটা নিম্নস্তরের ভক্ত, এখন তিনি তার চরণে প্রার্থনা করছেন, তাহলে তখন তো অন্য জায়গায় উঁচু জায়গায় তার আবিষ্টা আছে, তখন কি হবে তার। বললেন এই জন্যেই বললেন ঋতগির, তিনি সত্য সংকল্প, ভক্তকে রক্ষা করবেন এই সংকল্প তার সত্য আছে, এর ব্যভিচার হয় না, ওই সংকল্পটাই সত্য সংকল্পটাই সব সমাধান করবে, কোটি থাকুন না তাতে কি আছে, একসঙ্গে সব করবে। সমকালে যদি কোটি কোটি ভক্তই তার প্রার্থনা করেন, শরণাপন্ন হন, কেউ বাদ পড়বেন না, বলাই আছে তাঁর, সখী দেবা প্রপন্ন যস্তবা স্মৃতি চ যা চতে অভয়ং সর্বদা তস্মৈ দদাম্যে তৎ ব্রতং মম, এ আমার সত্য সংকল্প, দৃঢ় বত আমার, একবার যদি কৃষ্ণ তোমার হলাম বলে তাহলে আমি তাকে রক্ষা করব, আপনার করে নেব, এই সত্য সংকল্পের কোনো ব্যবিচার হয় না। কৃষ্ণ তোমার হোম যদি বলে একবার, ভবন্ধ হইতে কৃষ্ণ তারে করেন পার। তো সুতরাং ঋতগির সুহৃদ, পরম সুহৃদ তিনি ভক্তজনের, কৃতজ্ঞ শুধু সুহৃদই নন তিনি, তিনি অতিশয় কৃতজ্ঞ। এক পত্র তুলসী আর এক গণ্ডু জল আত্মদান, আরও কিছু বাকি থেকে যায় দেওয়ার, এত কৃতজ্ঞ। সর্বান দদাতি ভজত সুহৃদবি কামা, যিনি আত্মা দিবেন আর সর্বস্ব দান করবেন ভক্তকে। এইখানে ব্যাখ্যাকার লিখছেন যে ভক্ত তো অনেক, আত্মার সর্বস্ব তো একটা, অতএব তিনি এক ভক্তকে দিলে তো সব শেষ, আর ভক্তদের কি দেবেন। বললেন আত্মা নমপ্যু পচয়া পচয়ৌ ন যস্য, তিনি এমন অচিন্ত শক্তি সম্পন্ন, কোটি কোটি ভক্তকে আত্মদান করবেন, সর্বস্ব দেবেন, আর নিজেরও সর্বস্ব থাকবে, আত্মাও থাকবে, কিছুই কমবে না। পূর্ণস্য পূর্ণ মাদায় পূর্ণমেবা বিশ্বপশিষ্যতে, পূর্ণের থেকে পূর্ণ আদায় বিয়োগ করতে গেলে পূর্ণই বিয়োগ ফল থাক, এমনি ভগবান। এই হচ্ছে শ্রীকৃষ্ণের কথা। আমরা তো বললাম ঈশ্বরী রাধারানী, তিনি আবার প্রেমী মহাভাবীর মূর্তি, দেহটিও গলিত কৃতজ্ঞতা এবং কারুণ্যে, অতএব তার যে আত্মাদান এবং সর্বস্ব দান সে তো আরও অনেক উচ্চকোটির হবে।
এখানে নিজজন কারা কারা কাদিককে আত্মদান করেন, নিজজন পরম দার্য বলা আছে। প্রথমে সব সমর্পণ করেছেন দার চরণে, সেই গোবিন্দের মতো নিজজন আর কেউ নেই রাজারানী, তাকে আত্মদান করেছেন। মহাজন বাক্যে আমরা দেখতে পাই মহাজন পদে এই যে ব্রজলীলা, এর মাধুর্য এবং উচ্ছ্বাস অনন্ত গুণে বাটিয়ে তোলার জন্য ঘটন ঘটন পটীয়সী যোগমায়া তাদের স্বরূপ ভুলিয়ে দিয়েছেন। আমি হ না জানি তাহা না জানে গোপীগণ, কৃষ্ণের এই আনন্দিনী শক্তি সে রাধা, কিন্তু কৃষ্ণও সেটা ভুলে গেছেন আর রাধারানীও তা ভুলে গেছে। দোহার রূপে গুণে দোহার নিত্য হরে মন, ধর্ম ছাড়িয়ে দাগে দুহে করায় মিলন, কবু মিলে কবু না মিলে দৈবের ঘটন। এখন কৃষ্ণ যে এই লীলাতে ক্রমলীলায় প্রকট লীলায় যখন পূর্ব রাগের ভূমি, তখন কৃষ্ণকে জানিনি না রাধারানী, কে কৃষ্ণ পরিচয় নাই চেনেও না। গোবিন্দের মাসি একটু শুনলেন, এমনি উদার্য যে আত্মা সহিত সব গোবিন্দ চরণে দিয়ে দিলেন। কেনা বাসি বায়ে বড়াই ওই কালিনী নয়ী কুলে, কেনা বাসি বায়ে বড়াই এ গোঠ গোকুলে, কেনা বাসি বায়ে বড়াই সেনা কোনো জনা, আমি দাসী হইয়া তার পায়ে নিশিব আপনা, দাসী হয়ে তার চরণে নিজেকে দিয়ে দেব, জানিনি না কে। আজ দিন দেখলেন একটু কিশোর বয়স বেশ, আর তাহে রসাবেশ আর তাহে ভাতিয়া চাহনি, তার হাসির হিল্লোলে মোর প্রাণ পুতলি দোলে, আমি দিতে চাই যৌবন নিছনি, দেহ মন প্রাণ সব সমর্পণ করতে চাই তাকে। আরো বলেছেন, ভালেসি চন্দন চাঁদ কামিনী মোহন ফাঁদ, আদ টানিয়া চূড়া বাঁধে বিনোদ ময়ূরের পাখে, জাতিকুল নাহি রাখে মপুন ঠেকিনো না ফাঁদে, সই কিয়ার কিয়ার বল মোরে, এই জাতিকুল শিল লইয়া পরাণ নিছনে দিয়া পরাণে বাঁধিয়া থব তারে, সব তার চরণে দিয়ে দেব। দেখিয়াও মুখ চাঁদ কাঁদে পুনমিক চাঁদ, লাজ ঘরে ভেজায়া আগুনি হিয়ার মাঝারে, সেই পঞ্চমান হানি কিবা দুটি ভুরুর নাচনি, আয় আয় কি দেখুনু কিবা দেখি আইনু, পরাণ সমর্পণ করলাম জাতিকুল শীল সব তাঁর চরণে, এমনি আত্মার্পণ আত্মসমর্পণ সর্বস্ব দান নিজজন গোবিন্দের চরণে। তারপরে নিজজন আর কারা, নিজজন আছেন সব সখী মঞ্জুরি তারা, তাঁদের প্রতি এই রূপ আত্মা এবং সব সমর্পণ আছে। সে রাজারেন একটি গুণ আছে, সেটি হচ্ছে সখী প্রণয়িতা বসা, সখীর প্রণয়েতে তিনি বসীভূত হয়ে থাকেন, সব সমর্পণ করেছেন সখীগণের প্রতি। রাজারানী মানিনি, মানটা শিক্ষা দিয়েছেন ললিতা সখী, তা এখন ললিতা সখী মান দিয়ে শিক্ষা দিয়েছেন অন্য দিয়ে একটা পুঞ্জে বসে আছে দুঃখ পেয়ে কৃষ্ণের ব্যবহারে।
এখন অন্যান্য সখীগণের বাক্যে আর গোবিন্দের সৌন্দর্যে মাধুর্যে রাধারানী তিনি এখন আর মানিনি নাই, তিনি কলহান্তরিতা দশা প্রাপ্ত হয়েছে। অর্থাৎ মান যখন অতিশয় রূপে বলিষ্ঠ হয় আর নিরাশ হয়ে কান্ত যখন চলে যান, তখন রাজরানী আবার তার জন্য কান্তে থাকেন, তাকে কলহান্তরিতা দশা বলা হয়। এখন সেই কলহান্তরিত অবস্থায় গোবিন্দ আবার এসেছেন এবং রাজরানীর প্রসাদ কামনা করছেন, তখনও মানিনি হয় আজ কলহান্তরিতা, ভিতরটা মেলার জন্য আগ্রহ আছে, উৎকণ্ঠা আছে, কিন্তু সখী প্রণয়িতা বসা তিনি মান করেই বসে আছেন এবং শুনিয়ে শুনিয়ে ওকে বলছেন। বৃন্দাজি আছেন, বৃন্দা দেবী বলছেন, উপদিশ সখী বৃন্দে বল্লবেন্দ্রস্য শুনুম কিমই কিমিহ মিহ সখীনাম মাম অধীনাং দুনতি অপসারতু সশঙ্কং মন্দিরাত মানিনী নাম কিমি হিয়নবিদি ললিতায়া সৌটির্য ধাটিম। হে সখী বৃন্দে, তুমি বল্লবেন্দ্র নন্দনকে উপদেশ দাও। কিমিহ সখীনাং মাম অধীনাং দুনতি, আমি যে সখীগণের অধীন তা কি তিনি জানেন না, কেন কষ্ট দিচ্ছেন? অপসারাতু সশঙ্কং মন্দিরাত মানিনী নাম, মানিনীগণের মন্দির থেকে তিনি ভয়ে তাড়াতাড়ি সরে পড়ুন। কিমি কলয়তি সৌটির্যং লিতাং, এই ললিতার যে সৌটির্য অর্থাৎ পরাক্রম তা কি তিনি জানেন না, এই যে কথাটা বললেন এতে ভিতরে রয়েছে কলহান্তরী তার ভাব। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে আমি তো প্রসন্নই আছি, কিন্তু ওই যে মানটা শিক্ষা দিয়েছে ললিতা, তো সুতরাং বৃন্দাকে বলছেন মানিনীর মতো সোজাসুজি বলছেন না, উপদেশ করো ওকে, আমি যে সখীগণের অধীন বলেই দিচ্ছে, ওতে সখীগণের দা উপায় ছাড়া তাঁদের ইচ্ছা ছাড়া মত ছাড়া আমার মান যাবে না, অতএব আমাকে উনি কষ্ট কেন দিচ্ছেন? উনি কি ললিতার পরাক্রম জানেন না? ললিতা মান শিক্ষা দিয়েছে, অতএব ঠারে ঠোরে বলছেন ললিতার পায়ে পড়ুন, আমার পায়ে পড়ার থেকে ললিতার পায়ে যদি পড়েন, তাকে যদি প্রসন্ন করেন, তাহলে তো আমি তার সঙ্গে মিলতে পারি। এই মানিনী হয়ে বসে আছেন সখীর ভয়ে, প্রেম তার চরম মহাভাব, সরাট তত্ত্ব, স্বতন্ত্র, পরম স্বতন্ত্র গোবিন্দ তাকে নিয়ন্ত্রিত করে, এই ভাব নিয়ন্ত্রিত করে রেখেছে, তার থেকে আর সরাট বা স্বাধীন কে থাকতে পারে? কিন্তু এই যে গুণটি ঔদার্য, এই গুণে সখীগণের অধীন হয়েই আছে, তারপরে আবার যারা মঞ্জরী তাদের প্রতি তো উদারতার বা কারুণ্যের পরাকাষ্ঠা, তাদের প্রতি ঔদার্য এত অধিক, গোস্বামীপাদ গণের বাণীতে যা জানা যায় যে তাদিকে নিজের দেহের সঙ্গে সমান করে নিয়েছেন, কোনো ভেদ রাখেন না, তাদের হস্তপদ দেহ মন প্রাণ, নিজের হস্তপদ দেহ মন প্রাণের সঙ্গে অভিন্ন বলে মনে করেন, এটি যদি না হয় তাহলে যে কথা কোনোদিন সখীর নিকটে বলাও যাবে না, ভাবতে পারা যায় না, মঞ্জুরীর নিকটে তা খুলে বলেন তাদেরকে গোপনে ডেকে। আর
যে গোবিন্দে রাধারানীর রহস্যময় লীলা সখীগণ ভাবতেও পারেন না, দেখা তো দূরের কথা, সেটা এরা সামনে থেকে দেখে আর সেবাও করে। সেবার জন্যই এতদূর আত্মদান, এই যে উদার্য লীলায়। সেই তাম্বুল অর্পণ পাদমর্দন পয়োদানাভিসারাদিভি বৃন্দারণ্য মহেশ্বরী প্রিয়তয়া যা স্তোষয়ন্তী প্রিয়াহা প্রাণপ্রেষ্ট সখীকুলা তপিকিলা সংকোচিত ভূমিকা কেলি ভূমিষু সে রূপমঞ্জরি মুখাস্তা দাসিকা সংশ্রয়ে। এই দাসীদেরই আমাদের আশ্রয়, সংশ্রয়ে সম্যক আশ্রয়। এই গৌড়ীয় বৈষ্ণবগণ যারা মঞ্জরি ভাবের উপাসক, তাম্বুল অর্পণ পাদমর্দন জলদান অভিসার আদি যে সমস্ত রাজারানীর সেবা, এই সেবার দ্বারা তারা এমন ভাবে তাকে আরাধনা করে নিজের করে রেখেছেন যে প্রাণপ্রেষ্ট সখীকুলাদপি কিল অসংকোচিত ভূমিকা কেলি ভূমিষু রহস্যময় কেলিভূমিতে, অর্থাৎ বিলাস ক্ষেত্রে যাদের অসংকোচিত ভূমিকা আছে, সংকোচ নেই, ইনি আত্মদান করেছেন এমনি ভাবে নিজের দেহের মতো করে নিয়েছেন, তাদের হাত পা মন প্রাণ এক, আধারটাই সেই রকম। সেবা এমনি এক জিনিস, আর এই সখী মঞ্জুরি গণকে নিয়েই আর সকলে মিলে গোবিন্দের গোবিন্দের সেবাটি সুচারু করছেন তিনি। ওই ওই যে উদার যে গোবিন্দের চরণে সব আত্মসমর্পণ করেছে, শেষকালে ভাব কান্তি পর্যন্ত দিলেন গোবিন্দ চরণে, নিজের দেহ দিয়েছেন সখী মঞ্জুরি গণের সঙ্গে অর্পণ করেছেন। তার যখন রাধা ভাব আস্বাদনের ইচ্ছা হলো, ভাব কান্তিও দিলেন। এই জন্য যখন রাধারানী ভাবটি আস্বাদন করছেন মহাপ্রভু, তখন তাঁর ঔদার্য দেখাচ্ছেন। চৈতন্য চরিতামৃতে আমরা দেখতে পাই রাধার ঔদার্য এই গোবিন্দের প্রতি কতখানি, সবকে নিয়ে সেবা করছে। আমি কৃষ্ণ পদদাসি তেহ রস সুখ রাশি আলিঙ্গিয়া করে আত্মসার কিবানা দেন দর্শন যারে নামার তনুমন তবু তেহ মোর প্রণনার নাগনি আপন দুঃখ সবে বাঁধছি তাঁর সুখ তাঁর সুখে আমার তাৎপর্য মোরে যদি দিলে দুঃখ তার হয় মহাসুখ সেই দুঃখ মোর সুখ বর্জ্য। যে নারীকে বাঁধছে কৃষ্ণ তার রূপে সতৃষ্ণ তারে না পাইয়া হয় দুঃখী মুই তার পায়ে পড়ি লইয়া যাও হাতে ধরি কেডা করায়া করো সুখী। কান্তা কৃষ্ণে করে রোষ কৃষ্ণ পায়েন সন্তোষ সুখ পান তাড়ন অবস্থনে যথাযোগ্য করে মান কৃষ্ণ তাহি সুখ পান ছাড়ে মান অল্প সাধনে। সেই নারী যে কেনে যে কৃষ্ণের মর্ম নাহি জানে তবু কৃষ্ণে করে গাঢ় রোষ নিজ সুখে মানে কাজ পড়ুক তার শিরে বাজ কৃষ্ণে মাত্র চাহিয়ে সন্তোষ। সখী মঞ্জরী গণের প্রতি প্রাণনাথের প্রতি এমনি আত্মসমর্পণ, এইখানেই শেষ নয়, সারা বিশ্বের প্রতি আত্মসমর্পণ, অনন্ত জীবের প্রতি আত্মসমর্পণ এই রাধা তত্ত্বের, সেটি তো আমরা গৌরাঙ্গের লীলায় দেখতে পেলাম। তিনি যে রাধার ভাবটি অঙ্গীকার করলেন, তো এই ঔদার্যটাও তো একটা ভাব,
গোবিন্দ এই রাধারই উদার জন্য এত এতখানি উদার হয়েছেন, তা না হলে এত উদার হতে হতো না। ভজনের অপেক্ষা আছে, বিনা ভজনে দেবে নাকি? কোনো অবতারে কোথাও দেয় না। মাং প্রপন্তি তাং তথৈব ভজাম্যহম, এর কোনো ব্যভিচার হয় না। কিন্তু যেমনি রাধারানীর ঔদার্যটি অঙ্গীকার করলেন, কৃষ্ণ মহাপ্রভু হয়ে গেলেন, তেমনি একবারে আর কোনো বিচারই নাই। আচ্ছা, কৃষ্ণ তার নাম আরো করুন অপরাধের অপেক্ষা রাখেন কি না? কৃষ্ণ নাম করেন অপরাধীর বিচার। কৃষ্ণ কহিলে অপরাধী না হয় বিকার, এক কৃষ্ণ নামে করে সব পাপ ক্ষয়, আর কৃষ্ণ নাম লইতে কৃষ্ণ পদে প্রেম উপজয়। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তবু যদি নহে প্রেম আর নহে অশ্রুধার, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, কৃষ্ণ প্রেম বীজ তাহে না হয় অঙ্কুর। তার বলছেন, কিন্তু চৈতন্য নিত্যানন্দে সব নাহি কো বিচার। বিচার আছে, বিচার কি নাই? তিনি নিজেও অনেক স্থানে অপরাধীর থেকে সাবধান করে দিয়েছেন, কিন্তু ওই যে ঔদার্যটা কারুণ্যটা নিয়েছেন যার, এটা এত বিশাল যে অপরাধ সঙ্গে সবকে ধুয়ে দিয়ে প্রেম দিয়ে দিয়েছে, এটা রাধার ভাবেই পারেন, অন্যভাবে পারবে না। কেন মনে করুন, একটা বৈষ্ণব অপরাধ দশ অপরাধের মধ্যে শ্রেষ্ঠ, এই যা এইটাই সব থেকে বেশি প্রবল হয়ে থাকে, নিন্দা পর্যন্ত দেশ পর্যন্ত একটু কিছু হয়ে গেল তো আর নাম প্রসন্ন হবে না। কিন্তু অখিল ভক্ত সমষ্টি তো রাধাতে, তার থেকে তার বৃত্তিতেই তো অখিল জগতের যত প্রেমিক, সুতরাং তার প্রসন্নতায় আর সেখানে ওই সকল ভক্ত অপ্রসন্নতাটা চাই। যখন মহদ অপরাধ হচ্ছে তখন বলছেন যার অপরাধ তার কাছে প্রসন্ন করুন, ওরা যাবে। উনি প্রসন্ন হলে তো অখিল মহতের প্রসন্নতা এসে গেল, আর উনি প্রসন্ন হয়েই আর এতখানি বিশ্বকে এই লীলাতে এই অবতারে দিচ্ছেন সব। পাত্র অপাত্রী বিচার করছেন না, নিজ পরের কোনো বিচার নাই। সদ্য শ্রবণ প্রণমন ধ্যানাদিনা দুর্লভম দত্তে ভক্তিরসম, এই শ্রবণ কীর্তন অর্চন বন্দনাদির দ্বারা দুর্লভ যে প্রেম, সেই প্রেম দর্শন মাত্রেতে দিয়ে দিচ্ছেন রাধার কান্তি আর ভিতরে উদার। হরিদাস ঠাকুরের সঙ্গে ইষ্টগুষ্টি। আচ্ছা হরিদাস, প্রভু বলছেন এই কলিকালে যবন অপার, গোব্রাহ্মণ হিংসা করে অতি দুরাচার। হরিদাস, তাদের যে দুর্গতি এই চিন্তা করে আমার বড় কষ্ট হয়, কি উপায় করব? হরিদাস কহেন, প্রভু চিন্তা না করিও, যবনের সংসার দেখি দুঃখ না ভাবিও। উনি বলছেন দুঃখ হয়, তাদের উদ্ধারটা কি করে হবে? কারণ প্রভু তাদের খুব ভালো নামাভাস আছে, হারাম হারাম, শুকরকে হারাম বলে, তারা নামাভাসে হারাম হারাম বলে, মহাপ্রেমে ভক্ত কহে হারাম হারাম, যবনের ভাগ্য দেখো লই সেই নাম। যখন রাম বিরোহী মহারাজ দশরথ দেহত্যাগ করছেন তখন এই হারাম হারাম, তাহলে যবনের ভাগ্যটি দেখো
নামাভাস হয়ে যাচ্ছে, হজাম ইলাজির উদ্ধার হলো। অতএ আপনি চিন্তা করছেন কেন? মহাপ্রভু বলছেন, হরিদাস সে না হয় হলো, কিন্তু এই যে স্থাবর জঙ্গম সারা বিশ্বে, এ তাদের নিস্তারের চিন্তা কি তুমি করেছ? তুমি নামাচার্য, হরিনাম কলিকালী যুগ ধর্ম। হরিদাস কহেন, প্রভু সে কৃপা তোমার, ওটা আমার না, ওটা তোমার। এই তুমি যে করিয়াছ এই উচ্চ সংকীর্তন, স্থাবর জঙ্গমে তা হয়ে তো শ্রবণ, স্থাবর জঙ্গমে উচ্চ কীর্তন করলে ব্রহ্মাণ্ড পূর্ণ হয়ে গেল। স্থাবর জঙ্গমে প্রতিনাদিত হচ্ছে, শুনিতেই জঙ্গমের সংসার হয় ক্ষয়, আর স্থাবরের সংসার মুক্তি লাগি প্রতিধ্বনি হয়। ওই যে উনি হরে কৃষ্ণ বলছেন, ওই যে উঠে আসছে আওয়াজ, ওটা প্রতিধ্বনি নহে তারা করে কীর্তন, তোমার কৃপায় এই অকথ্য কথন। ওরা কীর্তন করছে, এটা প্রতিধ্বনি নয়, কারণ তোমার সেখানে করুণা আছে। ওই যে উদার্য রাধার বিশ্বে প্রেম দেবেন, এই আনুষঙ্গিক একটা কাজ, নিজে আস্বাদন করবেন আনুষঙ্গে প্রেমময় কৈল ত্রিভুবন। এত পর্যন্ত উদার্য ব্যাপ্তি, প্রভু ভঙ্গি করে বলছেন হরিদাস, তাহলে তো আর একটা দিকে গোলমাল হয়ে যাচ্ছে। কি প্রভু? সারা ব্রহ্মাণ্ডের জীব সকল যদি এমনি করে আর উদ্ধার পেয়ে যায়, তাহলে তো ব্রহ্মাণ্ডটা খালি হয়ে যাচ্ছে। হরিদাস বলছেন, প্রভু খালি হলে তো কি হলো? যখন রঘুনাথ যে সময় অযোধ্যাপুর বাসীকে নিয়ে চলে গেলেন সাকেত লোকে, তখন কি অযোধ্যাটা খালি থাকলো? আবার তো অন্য প্রজায় বলল, তো প্রভু জীব শক্তি তো অসংখ্য, অতএব কত যে জীব আছে তার তো সীমা সংখ্যা নাই। যেহেতু যখন এই ব্রহ্মাণ্ডের সব উদ্ধার পেয়ে যাবে, তখন অন্য সেই সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম জীব এসে ভরে যাবে, আবার পূর্বেও তো সৃষ্টি হয়ে দাঁড়াবে। তো সুতরাং তুমি যতদিন আছো ততদিন পর্যন্ত এই ব্রহ্মাণ্ডে কেউ থাকবে না, সকলকে নিয়ে যাবারই তোমার সংকল্প। মূল গূঢ় কার্য হরিদাস জানিল, কেমনে মনে মনে ভাবছেন, আমার ভিতরের কথাটাই জেনে ফেলল গূঢ় কাজ, যেটা হরিদাস বলবে না, এইটাই আমার শেষ কাজ সকলকে নিয়ে, আর আমি এবারের ব্রহ্মাণ্ডে সবকে নিয়ে যাব। এই যে দেওয়া কাজটা, এটা ওই রাধার উদার্য এবং কারুণ্য। তো সুতরাং এখানে নির্জন বলতে সবাই, যেহেতু এই অবতারে বস্তুটি এমন উচ্ছ্বসিত হয়েছে, তখন তো বৃন্দাবনের গণ্ডির মধ্যে নিবদ্ধ ছিল, এতটা ব্যক্ত হয়নি, কিন্তু ইদানিং এই কলিযুগেই শ্রীমন মহাপ্রভু ওই রাধার ঔদার্য এবং কারুণ্যের যে কতদূর শক্তি, তা বিশ্বজীবকে চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে। গূঢ় বস্তুকে ব্যক্ত করেছেন, সকল জীবকেই প্রেমরসে অবিস্নাত করেছেন, এটা গোবিন্দে নিজের কৃপা নয় এবং নিজের ঔদার্যও নয়, এটা রাধা, তা না হলে মিল খায় না শাস্ত্রবাণীগুলি। তার বলছে এমনি যিনি নিজজনের বাৎসল্যের আবার পরাবধি, মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আবার সেই অংশের ব্যাখ্যা আমরা আস্বাদন করবো। আজকে আমাদের ভাগ্য কথা আমি